নমস্কার বন্ধুরা, গার্ডেন লাভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ভিডিওতে যে গাছটি দেখছেন সবাই একে আমরা অ্যাডেনিয়াম গাছ হিসাবেই চিনে থাকি, কিন্তু বাংলাতে এর আরেকটি নাম আছে। একে আমরা অনেকে মরু গোলাপ বলে থাকি। তো এই গাছটি মরুভূমির গাছ হওয়ার জন্য আমাদের বৃষ্টিপ্রবণ এরিয়াতে এই গাছটিকে বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে পড়ে। তো নতুন বাঙালি যারা আমরা, আমি তো ভুল করে গাছটিতে মাটিতেই লাগিয়েছিলাম, তার জন্য দেখুন গাছটি কেমনভাবে গোড়াটা পচে গিয়েছিল। কিন্তু যেহেতু আমরা বাগান অর্থাৎ গাছ ভালোবাসি, এই পচনে মন ভেঙে গেলে চলবে না। গাছটিকে নতুনভাবে একজন প্রকৃত বাঙালির কর্তব্য। আমি গাছটির পচা জায়গাটা যত্ন সহকারে কেটে ফেলে যেটুকু অংশ ভালো ছিল ওটুকু অংশকে ভালো করে ফাঙ্গিসাইড মাখিয়ে রোদে 2-3 দিন শুকনো করে নিয়েছিলাম। তারপর গাছটি একটি টবে কিছু ইট অর্থাৎ পাথরযুক্ত টবটিতে দিয়ে লাগিয়েছিলাম এবং খেয়াল রেখেছিলাম যাতে বৃষ্টির জল খুবই কম পরিমাণে গাছটিতে ধরে এবং মাটিটি পাহাড়ি অঞ্চলের মাটির মতো তৈরি করেছিলাম। দেখুন 3-4 মাস পর গাছটি পচা জায়গাটি ঠিক হয়ে নতুনভাবে ফুলে ভরে উঠেছে। কারণ চেষ্টা করলে ফল তো অবশ্যই পাওয়া যায়। আর এই গোড়াতে যেটা দেখছেন আপনারা হাড় গুঁড়ো, অনেকে এটিকে বোনডাস্ট বলে থাকে। তো এটি গাছের খুবই সুষম একটি খাবার, গাছের সোনা বলা যেতে পারে এই খাবারটিকে। এই খাবারটি দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করে, গাছটি সবুজ ভরে ওঠে। তো এই খাবারটি আপনাদের এই অ্যাডেনিয়াম গাছকে দিতেই হবে, কারণ এই খাবারটি অ্যাডেনিয়াম গাছ খুবই পছন্দ। আরও নতুন ভিডিও গাছের পরিচর্যা পেতে আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, অবশ্যই নতুন ভিডিও আসবে আপনাদের জন্য।